আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। ড্রাই কফ বা খুসখুসে কাশি খুবই বিরক্তিকর একটি সমস্যা। শুধু শীতকালই না, সারা বছরই আমরা সর্দি কাশির পাশাপাশি খুসখুসে কাশির মতো সমস্যায় ভুগে থাকি। সাধারণত কাশি কিংবা খুসখুসে কাশি থেকে মুক্তি পেতে আমরা বিভিন্ন ধরনের কফ সিরাপ কিংবা কফ ক্যান্ডি কিনে ব্যবহার করি। এই ধরনের ওষুধগুলির অনেক পার্শ্ব প্রতিক্রিয়াও থাকে। এর পরিবর্তে আমরা বিভিন্ন ধরনের ঘরোয়া চিকিৎসা ব্যবহার করতে পারি। এই ঘরোয়া চিকিৎসাগুলিও খুবই কার্যকরী। আমার আজকের ভিডিওতে কিভাবে হোমমেড কফ ড্রপ ক্যান্ডি তৈরি করবেন সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা খুবই কার্যকরী, ছোট বড় সবাই এটা খেতে পারবে এবং আপনারা এটা একবার বানিয়ে বেশ অনেক দিন সংরক্ষণ করেও রাখতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ক্যান্ডিটা তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। এখন আমি এই চিনিতে দিয়ে দিব প্রায় হাফ কাপ পরিমাণ পানি। চুলার জালটা জ্বালিয়ে দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ আদার রস। আপনারা এখানে আদার রসের পরিবর্তে শুকনো আদার গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। 7 থেকে 8টা লং আমি গুঁড়ো করে নিয়েছি। এখন এই লং গুঁড়াটাও আমি এর সঙ্গে দিয়ে দিব। লং অনেকে লবঙ্গ বলে থাকে। এখন মিশ্রণটা খুব ভালোভাবে নেড়েচেড়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। চুলার আঁচটা মাঝারিতে রাখবেন এবং মাঝে মাঝে নেড়েচেড়ে দিতে হবে। এই কফ ক্যান্ডিটা খুবই কার্যকরী, বিশেষ করে খুসখুসে কাশি কিংবা কফের ক্ষেত্রে। আমি দিয়ে দিচ্ছি প্রায় 4 টেবিল চামচ পরিমাণ মধু এবং 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। সবগুলি উপকরণ আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু ঘন করে নিব। মিশ্রণটা অনেকটা মধুর মতো থকথকে হবে। এই অবস্থায় চুলার জালটা একটু কমিয়ে দিতে হবে এবং নাড়তে হবে যাতে করে নিচে লেগে না যায়। চুলার জালটা কমিয়ে দেওয়ার পরে ফেনাগুলি চলে গেছে। মিশ্রণটা এরকম ঘনত্বে রাখতে হবে। আমি চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। ক্যান্ডিগুলি বসানোর জন্য আমি একটা পেপারে তেল ব্রাশ করে নিয়েছি। এখন এই মিশ্রণ থেকে ঠিক এরকম অল্প অল্প করে মিশ্রণ নিয়ে ক্যান্ডির সাইজে বসিয়ে দিব। মিশ্রণটা একদম গরম গরম থাকা অবস্থায় ক্যান্ডিগুলি বসাতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা পাত্রেই জমে যাবে। খুব দ্রুত বসাতে হবে, তাই পেপারটা আগেই রেডি করে রাখবেন। ছোট কিংবা বড় আপনাদের ইচ্ছামতো সাইজে এটা বসিয়ে নিতে পারেন। এই কফ ক্যান্ডিটা খুসখুসে কাশি খেতে ম্যাজিকের মতো কাজ করে। আমি একটা সিলিকনের মল্ডেও এটা বসাবো। মল্ডটাতে আমি তেল লাগিয়ে নিয়েছি। এখন এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ দিয়ে দিচ্ছি। আর এই সবগুলি কিন্তু গরম থাকা অবস্থায় বসাতে হবে। ক্যান্ডিগুলির উপরে আইসিং সুগার ছড়িয়ে দিচ্ছি। এটা দিলে টেস্টটা আরও বেশি ভালো হবে। সবগুলি ক্যান্ডির উপরই ছড়িয়ে দিব। এখন এটা 15 মিনিটের মতো রেস্টে রাখছি, এতে করে ক্যান্ডিগুলি খুব ভালোভাবে জমে যাবে। 15 মিনিট পরে ক্যান্ডিগুলি খুব ভালোভাবে জমে গেছে এবং দেখেন কি সুন্দরভাবে উঠে আসছে। এখন আমি আবারও বেশ খানিকটা আইসিং সুগারে এটা গড়িয়ে নিব, এতে করে একটার সঙ্গে আর একটা লেগে যাবে না। এটা আপনারা বানিয়ে বেশ অনেক দিন সংরক্ষণ করতে পারবেন। অফিসে কিংবা ট্রাভেলের সময় এটা ক্যারি করতে পারবেন। কাশি কিংবা খুসখুসে কাশি প্রতিরোধে লবঙ্গ এবং মধু একদম ম্যাজিকের মতো কাজ করে। আদার অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিজ বুকে জমে থাকা কফ এবং ইনফেকশন খুব দ্রুত ভালো হতে সাহায্য করে থাকে। আমি মল থেকেও ক্যান্ডিগুলি বের করে নিয়েছি। যেহেতু আমি এটা অনেক দিনের জন্য সংরক্ষণ করে রাখবো, এই জন্য আরও একবার আইসিং সুগারে গড়িয়ে নিচ্ছি, এতে করে একটার সঙ্গে আরেকটা লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। একটা এয়ারটাইট কন্টেনারে ভরে বেশ অনেক দিন আপনারা এটা সংরক্ষণ করে রাখতে পারবেন। এটা ফ্রিজে রাখার দরকার নাই। ক্যান্ডিটা আপনারা চুষেও খেতে পারেন, চাইলে এরকম গরম পানিতে দিয়ে চায়ের মতো খেতে পারেন, চায়ের সঙ্গেও খেতে পারেন। প্রতিদিন সকাল বিকাল 2 বার খেলে খুব তাড়াতাড়ি কাশি ভালো হয়ে যাবে।
আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।